নমস্কার, মনীষার অন্দরমহলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম গাছে বেশ সুন্দর দুটো ফুল ফুটে রয়েছে, গোলাপ আর জবা। দেখে খুব ভালো লাগলো। আজ রবিবার, ছুটির দিন, তাই আজকে লাঞ্চে ছিল ধাবা স্টাইল চিকেন। এই রেসিপিটা বানাতে আমি 1 কিলো 100 মতো চিকেন নিয়েছি, আপনারা আরও বেশি নিতে পারেন। এরপর কড়াইয়ে তেল দিয়ে আলুগুলো ভাজতে হবে। আলুটা আমি নুন হলুদ মাখিয়ে আগে থেকে রেখেছিলাম। ভালো করে নাড়াচাড়া করে আলুগুলো ভেজে তুলে রাখতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর মাংসের মধ্যে কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো 1 ঘন্টা। তেল দিলাম, নুন দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো 2 চামচ মতো দিলাম, হলুদ গুঁড়ো ছোট চামচে 2 চামচ মতো দিয়েছি, লঙ্কা গুঁড়ো, আর কয়েকটা শুকনো লঙ্কা ফালি করে দিলাম। খুব ভালো করে মাখতে হবে। ভালো করে মেখে নিয়ে ঢাকা দিয়ে 1 ঘন্টা রেখে দিতে হবে। তাহলে যত মশলাগুলো আছে সব মাংসের ভেতরে বেশ ভালো করে ঢুকে যাবে, মাংসের টেস্টটা ভালো হবে। কিছুটা টক দই দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। কিছুটা আদা, রসুন আর পেঁয়াজ একটু বেটে রেখেছিলাম আগে থেকেই, লঙ্কাও ছিল। আচ্ছা, কড়াইয়ে তেল দিলাম, মৌরি, গোটা জিরে, পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিলাম। কিছুটা আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর কাশ্মীরি মির্চ কিছুটা, দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। কিছুটা টমেটো দেওয়া হয়েছে। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষানো প্রায় হয়ে এসেছে, ওটাকে তুলে রাখা হলো। এরপর কড়াই কিছুটা তেল দিলাম, দিয়ে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়ে ম্যারিনেট করা মাংসটা দেওয়া হলো কড়াইয়ের মধ্যে। আর ওই যেটা আমি ভেজে তুলে রেখেছিলাম মশলাটা আগে, সেটা মিক্সি মেশিনে পেস্ট বানিয়ে নিলাম, সেই পেস্টটা দেওয়া হলো। ওই পেস্ট কি কি দিয়েছি তো আগেই দেখিয়ে দিয়েছি। এবার কিছুটা গরম জল দিলাম। এই মাংসটা বানিয়েছে কিন্তু আমার ছোট মেয়ে, আমি মেয়েকে হেল্প করেছি, কিন্তু ও মানে ছোট মেয়েই পুরো মাংসটা কষিয়েছে, বানিয়েছে আমার মেয়ে। ভাজা আলুগুলো দিয়ে দেওয়া হলো। কিছুটা গরম জল দেওয়া হলো। কিছুটা গরম জল দেওয়াতে ঢাকা দিয়ে খুব ভালো করে 15-20 মিনিট ধরে মাংসটা সেদ্ধ করার পর 1 চামচ ঘি, কিছুটা ধনে পাতা ছড়িয়ে গার্নিশ করে
এবার মাংসটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে তারপরে ঢাকা দিতে হবে, তাহলে সেন্টটা ভালো উঠবে। কিছুটা ঘি দিয়ে দিয়ে একদম ঢাকা দিয়ে দিল। আমার মেয়েই করলো এই কাজটা। রেডি ধাবা স্টাইল চিকেন। আজকে আর একটা দুপুরে মেনু হয়েছিল ডুমুরের তরকারি, যেটা আমাদের খুব একটা হয় না, আজকেই হয়েছিল। আর ছিল মিষ্টি দই। এই ছিল আজকে লাঞ্চের মেনু। কেমন হয়েছে সবাই বলবেন। রেসিপিটা দারুণ খেতে হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।